বন্ধুরা এখানে দুই ভাই মিলে ছোট ভাইটাকে জোর করে নিয়ে যাচ্ছে সেলুনের কাছে। সে তো চুল কাটতে যাচ্ছে না, তাকে তো জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। তখন সে ঢুকতে যাচ্ছে না রুমের ভিতর, তখন তো একটা লোক চুল কাটতেছে এবং তখন সে দেখতে ভয় খাচ্ছে যে এইভাবে আমাকে ধরে চুল কাটবে। তাকে জোর করে আনা হয়েছে সেলুনে এবং তখন লোকটার দিকে তাকায় যে কিভাবে চুল কাটতেছে। তখন সে ছুটে যাইতে চেষ্টা করতেছে কিন্তু যাইতে পারতেছে না, তার ভাই তাকে জোর করে রাখছে। তখন লোকটা চুল কাটা হয়ে গেছে, তখন তাকে সিরিয়াল দিচ্ছে এবং তাকে তখন জোর করে হাত পা ধরে নিয়ে যাচ্ছে এবং তখন সেলুনে নিয়ে যায় বসায়। আর তখন তোর ছেলেটা অনেক ভয় পায় যে তার ভাই দুটো অনেক খুশি হয়। তখন তো নাপিত আসছে চুল কাটার জন্য, আসে তখন বলতেছে ফ্রি স্টাইল দেবো। বন্ধুরা শেষে নাপিত কি কাণ্ড করছে তুমি দেখলে হাসি হাসি পেট ব্যথা যাবে। তার আগে আমাদের চ্যানেলটি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, আর কোথা থেকে দেখতেছো কমেন্টে জানাও। নাপিত এরকম স্টাইল করছে, তারা তো কখনো ভাবতে পারেনি যে এরকম করে টাক বানিয়ে দিবে। তার ভাইগুলো তো অবাক হয়ে গেছে এবং ছোট্ট ছেলেটার দিকে তো খুব ভয় পাচ্ছে সে নিজেকে, এবং সে তখন চিৎকার করতে শুরু করছে।